তো ভাই যেটা বলা হয়েছিল আইফোন 16 প্লাস পিঙ্ক কালার রয়েছে, আর বাকি যেটা হচ্ছে মোবাইলের কন্ডিশন। তো ভাই কন্ডিশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না ভাই, যা শুধু সিল কাটা রয়েছে মোবাইলের কন্ডিশন দাও, কোন কমপ্লিট ওয়ারেন্টি, যেটা ব্র্যান্ড ওয়ারেন্টি থাকবে। আর বিষয় যেটা হচ্ছে ভাই, হ্যাঁ এটাই তো হচ্ছে মেন বিষয় ভাই, যেটা আইফোন 16 প্লাস রয়েছে। আর যেটা নতুন যে ফিউচার রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, কালার কন্ডিশন কোনো কম্প্রোমাইজ হবে না, সব কিছুই ওকে থাকবে। এবার ওয়ারেন্টিটা হ্যাঁ ভাই যেটা ব্র্যান্ড থেকেই থাকবে কমপ্লিট 1 ইয়ারের সাথে। তো ভাই যাদের লাগবে কন্ট্যাক্ট করো আমাদের সামসিস হবে।